এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো সিলেটের পাহাড়ের উপর সুপারির বাগান এবং ড্রাগন ফলের বাগান। এর আগের ব্লগ ভিডিওতে আপনাদেরকে সিলেটের পাহাড়ের উপর চা বাগান এবং কি রাবার বাগান নিয়ে দেখিয়ে সিলেট জেলা কিন্তু সব দিক দিকে এগিয়ে এবং কি তারা কৃষিকাজ দিয়েও এগিয়ে পাহাড়ের নিচেও বিভিন্ন জায়গায় জায়গায় ধান চাষ করতেছে এখানকার কৃষকরা। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ আমরা পাহাড়ের উপর সুপারির বাগান এবং কি ড্রাগন ফলের বাগান ঘুরে ঘুরে দেখবো এবং কি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমাদেরকে এখন এই খালটি পার হয়ে ওই পারে গিয়ে উঠতে হবে। সিলেটের ভাষায় এই খালকে বলা হয় গাং, আর এই গাঙ্গের তলাতে হচ্ছে সব বালু। এখানে তেমন মাটি থাকে না। এখানে যতগুলো গাং আছে প্রত্যেকটা গাঙ্গের নিচে হচ্ছে বালু। এখানকার পাহাড়ি অঞ্চলের বেশিরভাগ মানুষ ব্রিকফিল্ড থেকে বালু না কিনে গাং থেকে বালু উঠিয়ে তারা ঘর বাড়ির কাজ করে। আমরা এখন চলে আসলাম পাহাড়ের উপর সুপারির বাগানে। এই হচ্ছে সিলেটের সেই সুপারির বাগান যেটা কিনা পাহাড়ের একদম চূড়াতে। এই সুপারির বাগানে প্রতিদিন শত শত মানুষ আসে ফটোশপ করার জন্য। তো আজ আমরাও চলে আসলাম এই সুপারি বাগানের মধ্যে ফটোশপ করার জন্য। পাহাড়ের উপরে এই সুপারি বাগানটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এক কথায় পাহাড়ের উপরে এই সুপারি বাগান দেখতে খুবই অসাধারণ দেখা যাচ্ছে। এই সুপারি বাগান কিন্তু চা বাগানের মতো এরকম বিশাল জায়গা নিয়ে জড়িত না, অল্প জায়গা নিয়ে এই সুপারি বাগান। আমরা এখন সুপারি বাগান থেকে ঘুরে এবং কি সুপারি বাগান থেকে ফটোশপ করে এখন যাচ্ছি ড্রাগন ফলের বাগানে। সুপারি বাগান থেকে ড্রাগন ফল গাছের বাগান তেমন দূরে না, একদমই ধারে কাছে। এই হচ্ছে ড্রাগন ফল গাছের বাগান। এখানের মধ্যে হাজার হাজার ড্রাগন ফল গাছ লাগানো। সুপারি বাগান থেকে ড্রাগন ফল গাছের বাগান অনেক বড়। এখানকার স্থানীয় কিছু লোক মিলে বাণিজ্যিক ভাবে ড্রাগন ফল বাগানটি চাষ করে। এই ড্রাগন ফল গাছটি সারিবদ্ধভাবে লাগানো একদম পাহাড়ের উপরে। এগুলো ঠিক মতন পরিচর্যা করার জন্য এখানের মধ্যে রয়েছে অসংখ্য লোক। আমরা সম্পূর্ণ ড্রাগন ফল বাগানটি ঘুরে ঘুরে দেখলাম এবং কিছু ফটোশপ করে নিলাম। আমরা পাহাড়ের উপর একটি বড়ি গাছ দেখতে পেলাম এবং ওইখান থেকে আমরা কিছু বড়ি পেরে নিলাম। পাহাড়ি বড়িগুলো খুবই মিষ্টি, যদি না খেতাম তাহলে কখনোই বিশ্বাস করতাম না পাহাড়ি বড়ি যে এত মিষ্টি হয়।